আমরা সোনারঘাটের মানুষ, আমরা গর্ব করে বলতে পারি আমাদের চা বাগান আছে, চা বাগানের সুন্দর সুন্দর রাস্তা আছে। বিকেল বেলা হইলে আমরা সময় কাটানোর মতো ভালো একটা জায়গা পাই। তাইলে চলে আসুন সোনারঘাট, আর দেরি কিসের? সোনারঘাটে নতুন নতুন রাস্তা চা বাগানের ভিতর দিয়ে, রাস্তাগুলা দেখলে আর চা বাগানের ভিতর দিয়ে মনে করেন যে হাঁটাহাঁটি করলে প্রকৃতির হাওয়া, তারপর পাখির কিচিরমিচির শব্দ, আর বিকেলের যে একটা ইমেজ খুব ভালো লাগে। সত্যি বলতে মনটা ফ্রেশ হয়ে যায়। মন খারাপ থাকলে চলে আসুন আমাদের সোনারঘাট আমু চা বাগানে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।